সম্পর্ক বান্দা যখন কোরআনের সঙ্গে রাখবে আল্লাহ পাক কমিটমেন্ট করেছেন ওয়াদা করেছেন প্রতিশ্রুতি দিয়েছেন ওই সমাজের মানুষগুলো কালো হতে পারে দুর্বল হতে পারে পেশায় কম টাকার মালিক হতে পারে এরকম উন্নত মানুষ নাও হতে পারে পোশাকটা সিরা হতে পারে কোরআনের সঙ্গে যারাই সম্পর্ক কায়েম করবে রব কমিটমেন্ট করেছেন ওই জাতি আর সম্প্রদায়কে আমি সম্মান আর মর্যাদার বস্তুত আমি আল্লাহ তাআলা দান করব السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور وقال تعالى إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين وقال رسول الله صلى الله عليه وسلم القرآن حجة لك أو عليك أو كما قال عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم شكله محبت يا درود إبراهيم فاركوي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله
عاشق جو پہنچا دے مدینے کی زمیتا عاشق جو پہنچا دے مدینے کی زمیتا نادان یہ نقش قدم منگ رہا ہو بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع خصالہ صلوا علیہ وآلہ قدرت کا تماشا ہے مدینہ کی گلی میں قدرت کا تماشا ہے مدینہ کی گلی میں جنت کا نمونہ ہے مدینہ کی گلی میں بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع خصالہ صلوا علیہ وآلہ ہر لحظہ ہے مومن کی نئی شان نئیاں ہر لحظہ ہے مومن کی نئی شان نئیاں گفتار میں کردار میں اللہ کی برہان گفتار میں کردار میں اللہ کی برہان قہاری و غفاری و قدوسی و جبروت قہاری و غفاری و قدوسی و جبروت یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان ہمسایہ جبریل یمی بندہ خاکی ہمسایہ جبریل امی بندہ خاکی ہے اس کا نشیمن نہ بخارا نہ بدخشا یہ راز کسی کو نہیں معلوم کو مومن یہ راز کسی کو نہیں معلوم کو مومن قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن یا رب میری آنکھوں میں سما جائے مدینہ یا رب میری آنکھوں میں سما جائے مدینہ مدت سے میرے دل میں تمنا ہے مدینہ مدت سے میرے دل میں تمنا ہے مدینہ سینوں میں لگا لوں کہ میں آنکھوں میں چھپا لوں سینوں میں لگا لوں کہ میں آنکھوں میں چھپا لوں گر خواب کی دنیا میں نظر آئے مدینہ آئی باد و صبا لے جائے سالم کو مدینہ آئی باد و صبا لے جائے سالم کو مدینہ میں جاؤں مدینہ میں بھی یہی دل کی تمنا میں جاؤں مدینہ میں بھی یہی دل کی تمنا تعلیم القرآن مدرسہ او علاقہ باشی رتو گائے جی تو حافظ ستر دیر پاکری پردھان اور پلک کے آسکری محفیلے قرآن سرد باجن شبابتی پردھان اتیتی پردھان مہمان امنترت علماء کرام
অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত সমবেত দিন দরদি ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা পর্দার আড়ালের মা ও বোনেরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে করিম আপনার আমার হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে দুনিয়ার সর্বপ্রকার ঝামেলা থেকে মুক্ত করে জান্নাতি পরিবেশে আসার ও বসার তৌফিক এনায়েত করেছেন সেই জন্য রব্বে করিমের দরবারে সকলে মিলে জবান খুলে ভক্তি ভরে কালিমাতুর শুকর আদায় করি সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ বাচ্চারা কথা বলিও না আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ আলহামদুলিল্লাহ বলেন আশপাশে বিন্দু মাত্র আওয়াজ হয় না দূর থেকে মনে হয় যে মানুষ এখানে নেই আলহামদুলিল্লাহ বললে লাভ না ক্ষতি সকলে বলেন লাভ না ক্ষতি যদি আলহামদুলিল্লাহ লাভেরই কারণ হয়ে থাকে সকলে আবার জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা জান্নাতি শব্দ কোন শব্দ সকলে বলেন না কথা বলেন কি শব্দ জান্নাতি শব্দ মানুষ যখন জান্নাতে যাবে আল্লাহ তাআলাকে দেখবে তো মানুষ আলহামদুলিল্লাহ বলবে وآخر دعوانا أن الحمد لله رب العالمين جنته মানুষ যখন যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদারে লাহিতে মানুষ যখন ধন্য হবে তখন সমস্ত মানুষগুলো বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হযরত আদম নবী কিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সৃষ্টি করার পরে বানানোর পরে আদম আলাইহিস সালামের দেহের ভিতরে আল্লাহ তাআলা এরকম চাপ দিয়া রূহটা ভিতরে ঢুকায়া দিলেন প্রাণ ঢুকায়া দিলেন তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিঃশ্বাস যখন এই নাক পর্যন্ত পৌঁছলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁচি দিলেন কি দিলেন হাঁচি দিলেন জান্নাতের ভিতরে যখন আদম আলাইহিস সালামের হাঁচি আসলো হাসিয়া হাঁচি আসার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম বলে ফেললেন আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ এটা কোন শব্দ আর জোরে বলেন না কোন শব্দ জান্নাতি শব্দ মহতরম হাজিরিন আমরা যারা এখানে আসছি বসছি অংশগ্রহণ করছি আমি নিজ ইচ্ছায় আসি নাই রব আমাকে পছন্দ করেছেন ভালোবেসেছেন লাইক করেছেন বিদায় আসতে পেরেছি কথা বলেন ঠিক কিনা এলাকায় অনেক মানুষ আছে যাদের হাত পা পুরো সুস্থ কিন্তু আসার তৌফিক হয় নাই আমি আসি নাই রব আমাকে পাঠিয়েছেন আমাকে পছন্দ করেছেন বিদায় আসতে পেরেছি কথা বলেন ঠিক কিনা এই সাআদাত বাজুরে বাজুয়ে নিস এই সাআদাত বাজুরে বাজুয়ে নিস তানা বখশিস খোদায়ে বখশিন্দা আমি আমার বাহু বলে আসতে পারি নাই নিজের শক্তির বলে আসতে পারি নাই আমার মালিক আমাকে পছন্দ করেছেন ভালোবেসেছেন বিদায় আপনি আর আমি আসতে পেরেছি কথা বলেন ঠিক কিনা এই যে মাহফিলে আসলাম আশাটা কি সৌভাগ্যের বিষয় না কুভাগ্যের বিষয় জোরে বলেন না কিসের বিষয় জোরে বলেন সৌভাগ্যের বিষয় এখানে যতটুকু সময় বসে থাকব অন্তত বসে থাকার কারণে আল্লাহ তাআলা সগিরা গুনাহগুলো মাফ করে দেবে গুনাহ হবে না তো বসার দ্বারা হয়তো অন্য সময় আমরা
বিভিন্ন কাজকর্ম করে থাকি গান শুনে থাকি কিন্তু এতটুকু সময় ওলামায়ে কেরাম কুরআন ও হাদিস থেকে কথা বলবেন যতটুকু সময় কথা শুনবো শোনার দ্বারা আল্লাহ তাআলা আপনার আমার সগীরা গুনাহ কথা মাফ করে দিবেন জন্য খুশি না বেজার আর আস্তে বলেন খুশি না বেজার খুশি তো কোরআনে কারীমের দুইখান আয়াত তেলাওয়াত করেছি পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিসে মুবারাকা থেকে দুইটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেন সকলে বলুন আমিন মহতারাম হাজেরিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেহেতু এটা মাদ্রাসার মাহফিল সেই হিসাবে কোরআনে কারীম মের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব কোরআনের সঙ্গে সম্পর্ক যারা কায়েম করবে তাদের মর্যাদা কি হবে কোরআনের সঙ্গে যারা বিহেভ আচরণ করবে মন্দ আচরণ করবে কোরআনের সঙ্গে যারা দৃষ্টতা প্রদর্শন করবে তাদের পরিণতি কি হবে সেই সম্পর্কে আলোচনা হবে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়েছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান আল্লাহ পাক রব্বুল আলামিন আকাই নামদার তাজদার মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দেন আল্লাহ তাআলা বলেন ও আমার পয়গম্বর ও আমার নবী আমি আপনার প্রতি কিতাব নাজিল করলাম কি নাজিল করলাম আর আস্তে বলেন কি নাজিল করলাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস لِتُخْرِجَنَّ النَّاسَ مِنَ الظُّلُمَاتِ إِلَى النُّورِ আমি আপনার প্রতি কিতাব নাযিল করলাম কুরআন নাযিল করলাম এই কুরআনের মাধ্যমে কুরআনের দ্বারা আপনি মানুষদেরকে কুফর ও শিরকের জুলমাত এবং অন্ধকার থেকে মানুষগুলোকে আপনি আলোর দিকে আহ্বান করবেন কুরআন নাযিল এই জন্য আমি আপনার প্রতি করেছি এই কুরআনের মাধ্যমে সমাজকে আপনি সুশীল সমাজ পরিণত করবেন কুরআনের মাধ্যমে সুন্দর সমাজ উপহার দিবেন কুরআনের মাধ্যমে আদর্শ রাষ্ট্র আপনি উপহার দিবেন কুরআনের মাধ্যমে গোটা দুনিয়াতে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন এই জন্য আমি আপনার প্রতি কিতাব নাযিল করেছি যাতে করে এই কুরআনের মাধ্যমে কুফর এবং শিরকের জুলমাত এবং অন্ধকার থেকে মানুষকে আপনি আলোর দিকে আহ্বান করেন সুবহানাল্লাহ জোরে বলি সুবহানাল্লাহ কিতাব নাযিল করেছেন আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কুরআনের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন যে আপনি কুফর এবং শিরকের জুলমাত এবং অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে আহ্বান করেন আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে ভাই কথা না বলি এখানে যদি আলো না থাকতো আপনারা বসে থাকতেন কথা বলেন অন্ধকারে মানুষ বসে থাকেন আলোর সন্ধান চায় জোরে বলেন না কিসের সন্ধান চায় আলোর সন্ধান চায় ঠিক তদ্রূপ এই কোরআনের সঙ্গে যারা সম্পর্ক কায়েম হবে যারা সম্পর্ক স্থাপন করবে রব বলেন এই কোরআনের আলোর দ্বারা তারা সত্যের সন্ধানী হয়ে যাবে জোরে বলেন ঠিক কিনা কোরআনের সঙ্গে যারা সম্পর্ক কায়েম করবে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয় কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর ان الله يرفع بهذا الكتاب بهذا الكتاب اقواما
ويضع به آخرين এই হাদিসের ভিতরে দুইটা বিষয় রাসূল বলেছেন কয়টা বিষয় জোরে আওয়াজ করে বলেন কয়টা বিষয় আরো আস্তে বলেন কয়টা বিষয় দুইটা বিষয়ের কথা রাসূল বলেছেন যারা কোরআনকে ভালোবাসবে যেই জাতি যেই সম্প্রদায় হতে পারে মানুষগুলো সমাজের কালো মানুষ হতে পারে অর্থবিত্ত কম কিন্তু সম্পর্ক কার সঙ্গে জোরে বলেন আর জোরে বলেন না কার সঙ্গে কুরআনের সঙ্গে যখন সম্পর্ক قائم করবে ওই সমাজের মানুষগুলোকে আল্লাহ তাআলা সম্মান আর মর্যাদা দান করবে সুবহানাল্লাহ এশার নামাজের পরে কইল তো কুরআনের সাথে সম্পর্ক কারা কারা রাখবো হাত উঁচা করেন আর উদিরা হাত উঁচা করেন রাখবো তো ইনশাআল্লাহ নামাজ এই কুরআনের সাথে যারা সম্পর্ক قائم করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই জাতিকে আমি সম্মান আর মর্যাদা দান করব জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ মর্যাদা কে কে না চায় সমাজের প্রত্যেকটা মানুষ চায় আমি সম্মানিত হতে চাই আমি দামি হতে চাই আমি ভিআইপি গেস্ট হতে চাই জোরে বলেন ঠিক কি না তো সম্পর্ক বান্দা যখন কুরআনের সঙ্গে রাখবে আল্লাহ পাক কমিটমেন্ট করেছেন ওয়াদা করেছেন প্রতিশ্রুতি দিয়েছেন ওই সমাজের মানুষগুলো কালো হতে পারে দুর্বল হতে পারে পেশায় কম টাকার মালিক হতে পারে এরকম উন্নত মানুষ নাও হতে পারে পোশাকটা সেরা হতে পারে কোরআনের সঙ্গে